আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের সিলেক্টেড নকটি আমরা 10 ভোল্টে রাখছি। 10 ভোল্টে রাখার পর আমরা যখন এখানে ভোল্টেজ মাপ দিচ্ছি, আমাদের এখানে কোনো ভোল্টেজ শো করতেছে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ভোল্টেজ শো করতেছে না। তো এই পাশে ভোল্টেজ কিন্তু শো করতেছে না, আমাদের এখানে 5 ভোল্ট নেই। 5 ভোল্ট না থাকার কারণে কন্ট্রোলারটির দ্বারা গাড়ি চলে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চিপস আইসি নষ্ট হয়ে গেলে এরকম সমস্যা হয়। তো অনেকেই বলে থাকেন যে ভাই, চিপস আইসি নষ্ট হয়ে গেলে কিভাবে চিপস আইসিটা আমরা চেঞ্জ করব। তো দেখুন, চিপস আইসি চেঞ্জ করার আগে আমাদেরকে এই যে ছোট্ট যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই ছোট আইসিটা কিন্তু খুলে নিতে হবে। 8 পিনের যে আইসিটা আছে, এই আইসিটাকে আগে খুলে নিতে হবে। এই আইসিটা খোলার পরে তারপরে আমাদেরকে মেন চিপস আইসি যেটা, সেটাকে রিমুভ করতে হবে। আমরা একটু আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিপস আইসি। চতুর সাইডেই কিন্তু এর পিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু পিন দেখা যাচ্ছে। এই আইসিটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই আইসিটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের এখানে কিন্তু 5 ভোল্ট আমরা পাচ্ছিলাম না। তো আমি আপনাদেরকে দেখাবো। তো এই চিপস আইসি তোলার সময় অবশ্যই লক্ষ্য করতে হবে আমাদের হট গানের যে হিটটা আছে, হিটটা যাতে একেবারে বেশি না হয়ে যায়। হট গানের হিট যদি একটু বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মাদারবোর্ডটি কিন্তু নষ্ট হয়ে যাবে, মাদারবোর্ডটি জ্বলে যাবে। আমরা হিট টেম্পারেচার রাখবো 320 ভোল্টে, আর হাওয়ার গতি আমরা দিয়েছি 4-এ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে চিপস আইসিটিকে উঠিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে উঠিয়ে নেবেন। ওঠানোর পরে দেখবেন যে আপনাদের এখানে চিপস আইসি তোলার পরে 5 ভোল্ট যদি ঠিক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা আবার নতুন করে অন্য কোনো বোর্ড থেকে একটি চিপস আইসি নিয়ে লাগাই দেবেন, অথবা আপনারা সুন্দর করে চিপস আইসিটি আবারও পরিষ্কার করে বোর্ডটিকেও পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে নিয়ে আবারও লাগাবেন। আশা করি আপনাদের চিপস আইসি চেঞ্জ করার পরে অথবা রিমুভ করে ক্লিন করে আবার লাগালে কাজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিপস আইসিটি এখান থেকে রিমুভ করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু 2টা পিন আমার একত্র হয়ে গিয়েছিল, আমি কিন্তু খুব সুন্দরভাবে সেটিকে ক্লিয়ার করে নিচ্ছি। আপনারাও এইভাবে ক্লিয়ার করে নেবেন। অনেকে আমার কাছে কমেন্ট করছেন যে ভাই, চিপস আইসি যখন আমরা রিমুভ করি, রিমুভ করার পরে আর কাজ করে না। ভাই, চিপস আইসি রিমুভ করার সময় আমাদের যে রাংগুলো থাকে, রাংগুলো কিন্তু একটার থেকে আরেকটা পিনের সঙ্গে লেগে যায়, যার কারণে আমরা চিপস আইসি লাগানোর পরে কাজ হয় না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিপস আইসিটি রিমুভ করার পরে খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। এখানে ক্লিন করার পরে আমাদেরকে দেখতে হবে আমাদের 5 ভোল্ট আসে কি না। যদি 5 ভোল্ট না আসে, তাহলে আমাদের অন্য কোনো সাইডে সমস্যা আছে। আর যদি 5 ভোল্ট আসে, তাহলে আর তো কোনো সমস্যা নেই। তো দেখুন আমরা ক্লিন করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যদি এখানে আরেকটি চিপস আইসি যদি লাগাই, চিপস আইসি আমরা আরেকটি চিপস আইসি লাগাবো। তার আগে আমরা এখানে ভোল্টেজটা একটু মাপ দিয়ে দেখবো যে আমাদের ভোল্টেজটি 5 ভোল্ট আসে কি না। তো 5 ভোল্ট যদি আসে, সেই ক্ষেত্রে আমরা চিপস আইসিটি চেঞ্জ করব। আর যদি 5 ভোল্ট না আসে, তো আমাদেরকে আগে 5 ভোল্ট বের করতে হবে। 5 ভোল্ট বের করার পরে আমরা চিপস আইসিটিকে লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে মিটার দিয়ে আরেকবার মাপ দিয়ে দেখাই, আমি আগে এই পার্টসগুলো একটু সরে রাখি, যেহেতু আমার এখানে জায়গা অল্প অল্প জায়গার কারণে আমার কাজ করতে একটু সমস্যা হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। দেখুন আমি এখানে পিকআপের যে লাইনটি আছে, সে লাইনটিতে যখন আমি মিটারটি ধরি, তো দেখুন আমার মিটারে কিন্তু 5 ভোল্ট দেখাচ্ছে। আমার মিটারে অটোমেটিক কিন্তু 5 ভোল্ট চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন
যদিও মিটারটি আমার একটু ঘোরানো আছে, তো দেখুন এই যে 5 ভোল্ট দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে যদি মিটারটাতে দেখাই, তো দেখতে পাবেন 5 ভোল্ট চলে এসেছে। তো আশা করি আমরা যখন চিপস আইসিটি লাগিয়ে নেব, চিপস আইসি লাগানোর পরে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো আমরা আবারও চিপস আইসিটিকে লাগাবো, তার আগে আমরা এখানে একটু যদি দেখি, তো দেখেন এখানে এই পাশে ফুল দেখাচ্ছে, এই পাশে কিন্তু 14 ভোল্ট থাকবে, আর এই পাশে দেখুন এই যে এখানে 5 ভোল্ট চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 ভোল্ট শো করছে। আশা করি আমাদের এই কন্ট্রোলারের অন্য কোনো জায়গায় আর কোনো ডিস্টার্ব নেই। অন্য কোথাও যদি ডিস্টার্ব থাকতো তাহলে আমাদের 5 ভোল্টে কিন্তু আসতো না। দেখতে পাচ্ছেন 5 ভোল্ট কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। আমি আবারও আপনাদেরকে এই চিপস আইসিটি এখানে বসাবো, বসানোর পরে আমি আবার আপনাদেরকে মিটার দিয়ে মেপে দেখাবো যে আমাদের কন্ট্রোলারটি ঠিক হয় কি না। তো দেখুন আমরা এই যে দুইটা আইসি রিমুভ করেছিলাম এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন যে আইসি, চিপস আইসি এবং তার সাথে আরও একটি 8 পিনের যে আইসি আছে, এই আইসিটাকেও আমরা রিমুভ করেছি। তো দেখুন এই যে এই আইসিটার কিন্তু আমাদের সমস্যা, আইসিটা শর্ট হয়ে গিয়েছে। তো আইসিটা শর্ট হওয়ার কারণে আমরা এই আইসিটি যদি লাগাই তাহলে কিন্তু কাজ হবে না, আবারও 5 ভোল্ট থাকবে না। তো দেখুন আমার কাছে পুরাতন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই যে পুরাতন বোর্ড দেখা যাচ্ছে, এই বোর্ডের ভেতর থেকে আমরা এই চিপস আইসিটিকে খুলে নেব এখান থেকে। এই যে চিপস আইসি দেখতে পাচ্ছেন, এই চিপস আইসিটিকে আমরা খুলে নেব। তো চিপস আইসিটিকে আমরা একটু পরিষ্কার করে নিই আগে, পরিষ্কার করার পরে তারপরে এটা আমরা খুলে নেব। এটা খুলে আমাদের যে বোর্ডটি আমরা ঠিক করতেছি সেই কন্ট্রোলারের বোর্ডে আমরা লাগিয়ে নেব। তো বন্ধুরা আমি যদি ভিডিও শর্ট করার জন্য একটু এখানে ভিডিওটা কেটে নিলাম। আইসিটি তোলার ভিডিও আমি আপনাদেরকে দেখালাম না, যেহেতু একবার আইসি তোলার ভিডিও দেখিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এখানে আইসিটিকে বসিয়ে নিলাম। আপনারাও এভাবে সুন্দরভাবে আইসিটিকে বসিয়ে নেবেন। আইসি বসানোর পরে আমাদেরকে আবারও মাপ দিয়ে দেখতে হবে যে 5 ভোল্ট আসে কি না। তো আইসি লাগানো শেষ হয়ে গেল, আমরা আবারও যদি একটু মিটার দিয়ে মেপে দেখি, তো দেখুন আমাদের মিটারে কিন্তু আমি এখানে সিলেক্টেড নকটি 10 ভোল্টে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু 5 ভোল্ট চলে এসেছে, আইসি লাগানোর পরেও কিন্তু 5 ভোল্ট চলে এসেছে। আশা করি আমার এই ভিডিও দেখে আপনাদের উপকার হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।